এটা স্বপ্নের মতোই 16,000 টাকা দিয়ে 19 ইঞ্চি মনিটর সহ একটা পিসি বিল করে বাসায় নিয়ে সব কাজ করা এটা স্বপ্নের মতোই এবং এটা দিয়ে কিন্তু গেমও খেলা যাবে, ফ্রি ফায়ার খেলা যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে সাদা মনে রঙিন কম্পিউটার, কারণ আমার সামনে দেখেন অনেকগুলো কেসিং আছে, 1 2 3 4টা কেসিং কিন্তু একদম ধবধবে সাদা, কিন্তু এর মাঝে কিন্তু রঙিন ফ্যান রয়েছে। দেখেন RGB চমৎকার কালারফুল ফ্যান থাকবে আজকের প্যাকেজে, ফুল প্যাকেজ থাকবে আজকে। থাকছে কিন্তু রাইজেন 5600G থাকবে, এটা কি 2400G বুঝতে পারলেন, এটা এত পরিমাণ চলছে আসলে এটা ছাড়া কোনো প্যাকেজ হয়ই না। আর আজকে ফুল প্যাকেজ একদম মনিটর কিবোর্ড মাউস সহ সম্পূর্ণ রেডি প্যাকেজ থাকবে মাত্র 16,000 টাকায়। বুঝতে পারছেন, যাদের বাজেট অল্প, কাজ করতে চাচ্ছেন, যারা বেকার স্টুডেন্ট, একটা কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে আজকে এই ভিডিওতে। এছাড়াও কিন্তু গেমিং এর কিন্তু ভাই আছে, বড় ভাই আছে, দুইটা থাকবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানাবেন আমাদের আমিন ভাই। চলো তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, যেটা বলছিলাম, দেখেন কেসিংটা দেখেন, আজকে জোস একটা কেসিং, ফুললি কিন্তু হোয়াইট, এর মধ্যে রঙিন কালার কিন্তু একটা না, এক চেঞ্জ হয়ে কিন্তু 7টা কালার হবে এটাতে, ঠিক না আমিন ভাই? হ্যাঁ, 7টা কালার এবং 6টা ফ্যান আছে। 6টা ফ্যান আছে? ওরে ভাই বলছেন কি! তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করব ভাই? ছোট থেকে বড় দিকে যাই। আচ্ছা, ছোট দিয়ে শুরু করি আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি বলেছেন যে মাত্র 16,000 টাকা ফুল প্যাকেজ। এটা স্বপ্নের মতোই 16,000 টাকা দিয়ে 19 ইঞ্চি মনিটর সহ একটা পিসি বিল করে বাসায় নিয়ে সব কাজ করা এটা স্বপ্নের মতোই এবং গেমও খেলা যাবে। গেমও খেলা যাবে। আচ্ছা, Core i5 এর 4th জেনারেশনের এই প্রসেসর দিয়ে 16,000 টাকার এই প্যাকেজটা আমি আজকে নিয়ে আসছি আপনাদের সামনে। 4570 এই মডেলের প্রসেসর, সাথে কোনো স্টক কুলার থাকে না, এইজন্য আলাদা করে সিপিইউ কুলার দিয়েছি। যদি আরো ভালো সিপিইউ কুলার নিতে চান এটা নিতে পারবেন, বাট বাজেট 16,000 করেছি। এই সিপিইউ কুলার দিয়ে টোটাল অফারটা আপনাদের সামনে নিয়ে আসছি আজকে। আচ্ছা, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে ভাইয়া। এই মাদারবোর্ডটা আজকে ফার্স্ট নিয়ে আসছি আপনার চ্যানেলের, মনে হয় আমি ফার্স্ট রিভিউয়ার যে এই মাদারবোর্ড দিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি। এক্স স্টারের আমরা ইসোনিক বা ওয়ানানজি বা অন্য যে ব্র্যান্ডগুলো আছে চাইনিজ ব্র্যান্ড, সেগুলো দিয়ে অফার দেখেছিলাম, বাট আজকে ডিফারেন্ট মাদারবোর্ডটা নিয়ে আসছি। এটা এক্স স্টার ব্র্যান্ডের, এক্সিটারে এসএসডি আছে, র্যাম আছে, এবং যারা সাপ্লায়ার তাদের আফটার সেল সাপোর্টটা অনেক ভালো হবে। আর এটাতে প্রয়োজনীয় M.2 স্লট, 2টা র্যাম স্লট, HDMI VGA পোর্ট থাকবে। 3300 থেকে 3350 টাকার মধ্যে আপনি এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। কার্টুন আগে 2 বছর ওয়ারেন্টি লেখা আছে, বাট এটা বাংলাদেশের জন্য প্রযোজ্য না। বাংলাদেশে 1 বছর ওয়ারেন্টি দিয়ে ইম্পোর্টার সেল করছেন, আপনাদেরকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আমরা এই মাদারবোর্ডটা দিব। এক্স স্টারের H81 এই চিপসেটের 81 চিপসেটের মাদারবোর্ড দিয়ে আজকে টোটাল অফারটা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, আপনারা এই র্যামটা খুবই পছন্দ করেন, ইউজাররা শপে এসে এই র্যামটা খুঁজেন। ওয়ারিয়রের 8GB DDR3 1600 মেগাহার্টজ একটা র্যাম আজকের অফারে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, 1000 টাকার আশেপাশে আপনারা এই র্যামের প্রাইসটা পেয়ে যাবেন। অফিসিয়াল র্যাম হবে এবং পারফরমেন্স খুবই ভালো, আফটার সেল সাপোর্টে আপনারা এই র্যামের অনেক ভালো পেয়ে যাবেন। আচ্ছা, খুব চমৎকার একটা এসএসডি দিয়েছি, অ্যাপোলো DX এর 256GB একটা 7 এসএসডি দিয়েছি, খুব ভালো স্পিড পাবেন। আর বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, 1750 থেকে 1800 টাকার মধ্যে অ্যাপোলো DX এর 256GB 7 এসএসডিটা আপনারা পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু সব ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের প্রাইসও বলে দিচ্ছি সাথে সাথে। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, ইদানিং এই কম্পিউটার কেসটা সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। রিভেঞ্জার ইকো 200 3F এই মডেলের মাইক্রোসেটের কম্পিউটার কেস আজকে পিসিবিলে রেখেছি। টোটাল সবগুলো প্যাকেজে কিন্তু হোয়াইট কম্পিউটার কেস রেখেছি, এই কম্পিউটার কেসটা হোয়াইট। আর এই রিভেঞ্জারের এই 200 কেসটা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ রেডি করা আছে, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। ব্ল্যাক একটা পাওয়ার সাপ্লাই হবে এবং রিয়েল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। বাজেটটা হবে 2500 থেকে 2550 টাকার মধ্যে, পাওয়ার সাপ্লাই সহ সাথে 2 বছর ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, স্টার এক্স এর 19 ইঞ্চি এলইডি একটা মনিটর এই পিসিবিলে রেখেছি। HDMI VGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, সাথে HDMI কেবল থাকবে। আর মোটামুটি প্রয়োজনীয় যে কাজগুলো আপনারা করতে চান i5 4 জিন দিয়ে এই মনিটর দিয়ে পিসিবল করে সব কাজই করা যাবে, ভালো মনিটর হবে এবং আফটার সেল সাপোর্টও এই মনিটরের ভালো পাবেন। চমৎকার, তাহলে 19 ইঞ্চি মনিটর সহ ফুল প্যাকেজ এবং গেমিং কিবোর্ড মাউস রেখেছি কিন্তু। আউলার F3061 এই মডেলের কিবোর্ড মাউস এটা গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 800 থেকে 850 টাকার মধ্যে কিবোর্ড মাউসের গেমিং এই কম্বো সেটে আপনারা পেয়ে যাবেন এবং ভালো একটা ব্র্যান্ড হবে। আওলা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা ভাইয়া, গিফট কিন্তু রেখেছি। গিফট থাকবেই? হ্যাঁ, গিফট থাকবেই, সবাইকে গিফট দিব। অ্যাপ প্যাকেট 300 MB একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি, এটা প্রয়োজনীয় আইটেম, বাসায় ইন্টারনেট কানেক্টিভিটির জন্য এই ওয়াইফাই রিসিভারটা খুবই প্রয়োজন একটা প্রোডাক্ট। আর সাথে কিন্তু 1 বছর ওয়ারেন্টিও থাকবে। চমৎকার, টোটাল এই প্যাকেজটা হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা। তো বন্ধুরা, যাদের বাজেট অল্প, অনেকদিন ধরে স্বপ্ন আছে একটা পিসি কিনবে কিন্তু কিনতে পারতেছে না,
আমি মনে করি আজকের এই ভিডিওর পর আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এটা দিয়ে কিন্তু গেমও খেলা যাবে, ফ্রি ফায়ার গেমও খেলা যাবে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমরা জাতীয় প্রসেসরে আসছি। Core i5 এর 6th জেনারেশন এই প্রসেসর দিয়ে টোটাল অফারটা নিয়ে আসছে হচ্ছে 22,000 টাকা দিয়ে। 22,000 হয়েছে কারণ Huaneng এর এটা 311 চিপসেটের মাদারবোর্ড আছে, এইজন্য 22,000 টাকা হয়েছে এই প্যাকেজটা। আর এই Core i5 6th জেনের মডেলটা আপনারা সবাই মুখস্থ, 6500 3.2 GHz এর প্রসেসর, স্টক কুলার থাকে না। প্রয়োজন মতো একটা ভালো মানের সিপিইউ কুলার দিয়েছি। HF 350 এই মডেলের একটা ভারী অ্যালুমিনিয়ামের সিপিইউ কুলার আজকে পিসিবিলে রেখেছি। যারা একটু ভালো মানের সিপিইউ কুলার দিয়ে i5 6th জেনের সাথে পিসি বিল করতে চান, একটা ভালো পছন্দ হবে। এটা খুব চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছি। Huaneng এর মাদারবোর্ড ইদানিং সবাই খুবই পছন্দ করছেন, যেহেতু মোটামুটি সব ফ্যাসিলিটিস আছে এই মাদারবোর্ডটাতে, এই জন্য সবাই বারে বারে চান এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করার জন্য। H311C BHD4 এই মডেলের 311 চিপসের এটা মাদারবোর্ড দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে আসছি। আর আপনারা এই মাদারবোর্ডটাতে 4টা জেনারেশনের প্রসেসর দিতে পারবেন, 4টা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে, 6 জেন 7 জেন 8 জেন 9 জেন। এটা খুবই ভালো একটা দিক, ভালো একটা বিষয় হবে। অনেকে আগে থেকে মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, প্রসেসর ভালো থাকে, আপনারা আপডেট করে নিতে পারবেন। আর এই মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। M.2 NVMe SOT HDMI এবং DP পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। এবং বাজেট টানাগালের মধ্যে 6,000 থেকে 6,100 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, কিংস্টনের HyperX এর 8GB DDR4 এর 26 মেগাহার্টজ এর একটা র্যাম এই পিসি বিলে রেখেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। 1650 টাকার আশেপাশে আপনারা এই র্যামের প্রাইসটা পেয়ে যাবেন। এবং খুব ভালো একটা র্যাম হবে, i5 6 জেনের সাথে খুব ভালো যাবে এই র্যামটা। আচ্ছা খুব চমৎকার একটা NVMe দিয়েছি, যেহেতু এই মাদারবোর্ডটা M.2 NVMe স্লট আছে, সাপোর্ট করে, এই জন্য আমি পারফরমেন্সটা বেটার রাখার জন্য, পিসির স্পিডটা বেটার রাখার জন্য কিংসপেকের 256GB একটা NVMe আজকে অফারে রেখেছি। খুব ভালো পিসি পাবেন। অফিসিয়াল একটা NVMe হবে 2200 থেকে 2250 বা 2300 টাকার মধ্যে আপনারা এই NVMeটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবং ভালো একটা NVMe হবে। আফটার সেল সাপোর্ট এই NVMe যারা সাপ্লায়ার আছেন তাদের আফটার সেল সাপোর্টটা অনেক ভালো। সো আপনি নিশ্চিন্তে কিংসপেকের 256GB NVMe পিসি বিলে রাখতে পারেন, আজকে আমি রেখেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। আমি বাজেটটা 22,000 টাকার মধ্যে করেছি, এই জন্য আরো দামি কম্পিউটার কেস রাখি না, বাট এই কম্পিউটার কেসটা খুব সুন্দর একটা কম্পিউটার কেস। ওভোর J618W এই মডেলের হোয়াইট একটা মাইক্রোসেটের কম্পিউটার কেস এই পিসি বিলে রেখেছি। সামনের দুটো RGB ফ্যান সহ সামনে ম্যাশ এবং গোছানো একটা মাইক্রোসেট কম্পিউটার কেস হবে। ইনবিল পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেসটা পাবেন না আপনারা, আলাদা করে পাওয়ার সাপ্লাই দিয়েছি। ওভো রিয়াল 200 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। বড় ফ্যানের 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1100 থেকে 1150 টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আচ্ছা আচ্ছা, চমৎকার। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, স্টারএক্স এর 19 ইঞ্চি LED একটা মনিটর এই ফুল পিসি বিলের সাথে রেখেছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে। HDMI BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে। 4000 থেকে 4100 বা 150 টাকার মধ্যে আপনি এই মনিটরের প্রাইসটা পেয়ে যাবেন। আফটার সেল সাপোর্টটা অনেক ভালো হবেন এবং মনিটর রেজোলিউশনটা অনেক ভালো। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। আউলার F3061 এই মডেলের গেমিং একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে। 800 থেকে 850 টাকার মধ্যে আপনি এই কিবোর্ড মাউসের প্যাকেজটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে। চমৎকার। তাহলে গিফট কিন্তু আছে, গিফট থাকবেই। হ্যাঁ, প্রত্যেকটার সাথে গিফট, প্রত্যেকটার সাথে গিফট থাকবে। ওয়াইফাই রিসিভার, অ্যাপটেকের 300 MBps এর ওয়াইফাই রিসিভার দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং খুব ভালো একটা ওয়াইফাই রিসিভার হবে। প্রয়োজনীয় আইটেম আপনারা নিয়ে যাবেন, এটা অবশ্যই মনে করে নিয়ে যাবেন। তাহলে ফুল প্যাকেজ কত টাকা আসলো ভাই? 22,000 টাকা। 22,000 টাকা i5 6 জেন। জি ওকে, চলো যাবো নেক্সট। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি। এই সময় বাজারে মোটামুটি একটা সাড়া ফেলেছে এই প্রসেসরটা, আর এটা হচ্ছে যে AMD Ryzen 5 2400G। আপনারা যেহেতু এটা Ryzen 5 সিরিজের প্রসেসর, নিশ্চিন্তে আপনার পিসি বিলে রাখতে পারেন, কারণ এটাতে রেডিয়নের ভেগা 11 যে গ্রাফিক্সটা দেওয়া আছে এটা খুব ভালো একটা গ্রাফিক্স। আর এই যে গ্রাফিক্স দেওয়া আছে সেটা দিয়ে মোটামুটি আপনার এন্ট্রি লেভেলের সবগুলো গেম প্লে করতে পারবেন। তারপরে আপনার গ্রাফিক্সের কাজ, এডিটিং এর কাজ করা, ফ্রিল্যান্সিং এর মোটামুটি এন্ট্রি লেভেল সব কাজ করা সবই করা যাবে এই প্রসেসর দিয়ে। পিসি বিল করে 8,000 টাকার আশেপাশে এই প্রসেসরের প্রাইসটা পাওয়া যায়। সো এখন Ryzen 5 5600G যাদের বাজেট নাই তাদের বিকল্প হিসেবে এই প্রসেসরটা একটা ভালো বিকল্প হবে। আচ্ছা, খুব চমৎকার একটা মাদারবোর্ড দিয়েছি। আসলে এই প্রসেসরের সাথে বায়োস্টার এই মাদারবোর্ডটা খুব ভালো যায়, যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড। বায়োস্টার A520MS এই মডেলের 520 চিপসেটের মাদারবোর্ড দিয়ে টোটাল অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে। 3 বছর ওয়ারেন্টি থাকবে। অফিসিয়াল মাদারবোর্ড হবে 6,800 টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। এবং আমি এই Ryzen 5 2400G 5600G 5700G সবগুলো প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা দিয়ে থাকি। সো নিশ্চিন্তে 2400G এর সাথে বায়োস্টারে 520 নিতে পারেন। আজকে আমি এই অফারে এই মাদারবোর্ডটা রেখেছি। খুব চমৎকার একটা র্যাম দিয়েছি,
কিমটুগোর 8GB 32 মেগাহার্টজ DDR4 এর একটা র্যাম আজকে এই পিসিবিলে রেখেছি, সুন্দর একটা হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে 2150 টাকার মধ্যে। আপনারা এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল র্যাম হবে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে। আর লাইফটাইম ওয়ারেন্টির যে কোনো প্রোডাক্ট ভালো হয়, যদিও আপনাদের খুব পরিচিত ব্র্যান্ড না, বাট পারফরমেন্স অনেক ভালো, আমি প্রচুর সেল করছি, কোনো কমপ্লেইন নাই। কিমটুগোর 8GB 32 মেগাহার্টজ DDR4 এর এই র্যামটা আজকে অফারে রেখেছি। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছি। যারা মেড ইন তাইওয়ান একটা এনভিএমই চান, অনেকে শপে এসে মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট খুঁজেন, তাদের জন্য একটা ভালো বিকল্প হবে। স্কোয়ালের 256GB একটা এনভিএমই আজকে এই পিসিবিলে রেখেছি, খুব ভালো স্পিড পাবেন, মেড ইন তাইওয়ান হবে। আর এটা রেডি স্পিড ভালো, অফিসিয়াল একটা এনভিএমই হবে 2250 থেকে 2300 টাকার মধ্যে। স্কোয়ালের 256GB এনভিএমই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই এনভিএমই দিয়ে আজকে টোটাল অফারটা সাজিয়েছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, এই মনিটর দিয়ে আমি ইদানিং ইউজারদেরকে পিসি দিচ্ছি, ইউজাররা পছন্দ করছে। অ্যাটলাস ব্র্যান্ডে, অ্যাটলাসের 22 ইঞ্চি একটা এলইডি মনিটর দিয়ে টোল অফারটা নিয়েছি আপনাদের সামনে। আর এই মনিটরটা 5400 থেকে 500 টাকার মধ্যে। এই মনিটর প্রাইসটা পেয়ে যাবেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রয়োজনীয় HDMI বিজিএ পোর্ট থাকবে, সাথে HDMI কেবল থাকবে, এবং লুকসটাও সুন্দর, রেজলিউশনও ভালো পাবেন। আপনি জাজ করে দেখতে পারেন পিসি বিল্ডে, আশা করি ভালো একটা মনিটর হবে। অ্যাটলাসের 22 ইঞ্চি এই মনিটরটা পিসি বিল্ডে রেখেছি। আচ্ছা, খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, ভেলোটপের কম্পিউটার কেস ভাইয়া সবাই খুবই পছন্দ করেন। ভেলোটপের BTM200W এই মডেলের হোয়াইট মাইক্রোসেটের কম্পিউটার কেস আজকে পিসিবিলে রেখেছি। সুন্দর 3টা 8GB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে, সাইডে ফুল টেম্পার গ্লাস। আর রিয়াল 200 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই হবে, পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে, এবং মোটামুটি গোছানো একটা কম্পিউটার কেস হবে। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, IMS এর AM300 এই মডেলের একটা গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1050 থেকে 1100 টাকার মধ্যে আপনারা ফুল পিসি বিলের সাথে এই কম্বো সেটটা পেয়ে যাবেন, এবং ভালো একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট হবে। গিফট কিন্তু রেখেছি এক প্যাকেট 300 MB এর রিসিভারটা বুঝে নেবেন এটার সাথে, কারণ প্রয়োজনীয় জিনিস আপনি যখন ইন্টারনেট কানেক্টিভিটি দিবেন তখন আপনি এটা ফিল করবেন যে বাসায় এই ওয়াইফাই রিসিভার নাই বা অন্য ডিভাইস নাই যে ইন্টারনেট কানেক্টিভিটি দেওয়ার জন্য, এটা নিয়ে যাবেন মনে করে। ওকে, তাহলে টোটাল প্যাকেজটা হয়েছে, এটা হচ্ছে 29500 টাকা, 29500 2400G দিয়ে ফুল 22 ইঞ্চি মোটর সহ। চমৎকার। অনেকে হয়তো বলবে যে 2400G দিয়ে তো আরো কম করা যেত, হ্যাঁ কম করা যেত, 19 ইঞ্চি মোটর দিলে আরো 2000 কমে যেত বা 1500, বাট আমি কিন্তু 22 ইঞ্চি মনিটর দিয়েছি। ইচ্ছে করলে তো এটা কাস্টমাইজ করতে পারবে, হ্যাঁ, আর বড় মনিটর কেউ আর ছোট মনিটর 25000 টাকার মধ্যে বানাই দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে। ওকে, থ্যাংক ইউ। চলো আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি আমি জাতীয় প্রসেসরে। জাতীয় প্রসেসর বললে অনেকে বিরক্ত হবেন না, কারণ এত পরিমাণে পিসি সেল হয় এটা দিয়ে, এই Ryzen 5 56 যে অনেকে হয়তো, আমি একটা ভিডিওতে বলেছি, অনেক ছেলেরা রাতে ঘুমানোর পরে অনেকে স্বপ্নে হয়তো দেখেন যে এটা পিসি বিল করতে কবে যাব 5600G দিয়ে, কারণ 12000 টাকার আশেপাশে প্রাইসটা পাওয়া যায়, প্রয়োজনীয় সব কাজ করা যায়, গ্রাফিক্সের কাজ, এডিটিং এর কাজ, গেম খেলা, অফিসিয়াল কাজ সবই করা যায় এই প্রসেসর দিয়ে পিসি বিল করে। আর এই জাতীয় প্রসেসর AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা আজকে পিসি বিলে রেখেছি। এবং একটা জিনিস খেয়াল করবেন, এই প্রসেসরটা আজকে আমাদের কিনতে হয় 13000 টাকা দিয়ে, বাট আমি আজকে কত রেখেছি জানেন? মাত্র 12000 টাকা ধরেছি ডিসকাউন্ট করে, কারণ ইউজারদেরকে খুবই ভালোবাসি। আপনার চ্যানেলে যারা ইউজার আছেন বা অন্য ইউজার যারা আছেন তাদেরকে ভালোবাসি, এই জন্য লস করে এই প্রসেসরের প্রাইসটা লস করে 1000 টাকা ডিসকাউন্ট করে আমি কিন্তু আজকে এই প্রসেসরটা এই পিসি বিলে রেখেছি। মাশাআল্লাহ, খুব ভালো, খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। এই মাদারবোর্ডটা এখন বেস্ট সেলিং মাদারবোর্ড বাজারে, MSI B450MA Pro Max এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড আজকে পিসি বিলে রেখেছি। 5600G এর সাথে এই মাদারবোর্ডটা খুব ভালো যায়, পারফরম্যান্স অনেক ভালো পাওয়া যায়। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে অন্য মাদারবোর্ডকে আমি ছোট করছি না, গিগাবাইট, আসোস, অন্য যে ব্র্যান্ডগুলো আছে, এসরক, এগুলোর প্রাইসটা অলমোস্ট 9000 টাকার কাছাকাছি। ওগুলো অবশ্যই ভালো ব্র্যান্ড, বাট প্রাইসগুলো হাই, ইউজাররা অনেকে বাজেট মিলাতে পারেন না। বিকল্প হিসেবে এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল করে সবাই প্রয়োজনে সব কাজ করতে পারেন। 7600 থেকে 700 টাকার মধ্যে এই মাদারবোর্ডের প্রাইসটা পাওয়া যায়। সো 5600Gর সাথে এই মাদারবোর্ডটা ভালো পেয়ার হয়, আর এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছি। ভাইয়া এই পুরো পিসি বিলডে আর টোটাল পিসি বিলটার প্রাইসটা বলে রাখি 39500 টাকা হয়েছে ফুল পিসি বিলটা। আর এই প্যাকেজে আমি কিংস্টনের ফিরিবিসের 8GB 32 মেগাহার্টজের DDR4 এর এই র্যামটা রেখেছি। খুব ভালো একটা র্যাম হবে, আমার খুব পছন্দের একটা র্যাম, কারণ কমপ্লেইন নাই। আর যেই প্রোডাক্টে ভাইয়া কমপ্লেইন নাই সেই প্রোডাক্ট দিয়ে পিসি বিল করবেন, যাতে করে শপে না আসতে হয়। এই প্রোডাক্টের জন্য শপে না আসতে হয়, অন্য কিছুর জন্য আসবেন। আর কিংস্টনের ফিরিবিসের 8GB DDR4 এর 32 মেগাহার্টজের এই র্যামটা পিসি বিলে রেখেছি 2350 টাকা বা 2400 টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। হ্যাঁ, চমৎকার একটা এনভিএমই দিয়েছি। টিমের প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেন, টিমের MP33 এই মডেলের 256GB একটা এনভিএমই আজকে পিসি বিলে রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল এনভিএমই হবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটা 2650 থেকে 2700 টাকার মধ্যে। সো নিশ্চিন্তে
আপনার পিসি বিল্ডে টিমের MP3 ইনক্লুড করতে পারেন। আজকে আমি করেছি, খুব চমৎকার একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। যেহেতু 39,500 টাকা করেছি, এই জন্য অবশ্যই এটা ভালো পাওয়ার সাপ্লাই ফিল করেছিলাম। ভেলোটপের রিয়েল 300 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই আজকে পিসি বিল্ডে রেখেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1900 থেকে 1950 টাকার মধ্যে যেহেতু এই পাওয়ার সাপ্লাই প্রাইসটা পাওয়া যায়, 2000 টাকার মধ্যে একটা বেস্ট পছন্দ হবে 300 ওয়াটের। আর ভেলোটপের রিয়েল 300 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই আজকে পিসি বিল্ডে ইনক্লুড করেছি। আচ্ছা, খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি ভাইয়া। একটু কম্পিউটার কেসটা সবাইকে একটু দেখান। খুব ভালো একটা কম্পিউটার কেস। আর অ্যাপটেক ব্র্যান্ড, অ্যাপটেকের A90, অ্যাপটেকের 19502 এই মডেলের মিড টাওয়ার কম্পিউটার কেস দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। হোয়াইট একটা দারুণ কম্পিউটার কেস হবে, সামনে গ্লাস, সাইডে ফুল টেম্পার গ্লাস, সামনে এবং পিছনে এবং উপরে মিলে টোটাল 6টা 8GB কালার চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। চমৎকার, ভিতরে উপর দেওয়া আছে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কালার চেঞ্জিং এর পাশাপাশি অন অফ করে রাখার সুবিধা আছে এই কম্পিউটার কেসটাতে। সো গোছানো একটা কম্পিউটার কেস হবে। বাজেটটা হয়তো 3700 বা 3750 টাকার মধ্যে হবে। যেহেতু 6টা 8GB কালার চেঞ্জিং ফ্যান আছে, সো অনেকে এই ধরনের কম্পিউটার কেস চান এবং লুকসটা কিন্তু খুবই সুন্দর। সবকিছু মিলে অ্যাপটেকের 19502 এই মডেলের মিড টাওয়ার হোয়াইট এই কম্পিউটার কেসটা পিসি বিলে আজকে রেখেছি। আচ্ছা, খুব সুন্দর একটা মনিটর দিয়েছি। ভেলোটপের মনিটর পছন্দ করেন সবাই, আর এই মোটরটা এখন জাতীয় মোটর হয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে পিসি ইউজাররা নেই মোটর দিয়ে। আসলে বাজারের মধ্যে সবাই পেয়ে যায় ভেলোটপের T22BF এই মডেলের বিএ প্যানেলের 70 হার্টজ এর বর্ডারলেস একটা মোটর দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে আসছি। 8200 টাকার মধ্যে এই মোটরটা পেয়ে যাবেন। 3 বছর ওয়ারেন্টি থাকবে, HDMI বিজে পোর্ট আছে, অফিসিয়াল মোটর হবে এবং 8000 টাকার আশেপাশে ওয়ান অফ দ্য বেস্ট মোটর হবে এই রাইজেনের প্রসেসরের সাথে। আর এই পিসি বিল্ডে এই মোটরটা রেখেছি। আচ্ছা, কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি IMS এর AM300, খুব ভালো একটা গেমিং কিবোর্ড মাউসের কম্বো সেট হবে 1100 টাকার মধ্যে। আপনারা এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা পেয়ে যাবেন। আচ্ছা, গিফট রেখেছি, গিফট থাকবে। হ্যাঁ, অ্যাপটেকের 300 MB এর রিসিভার দিয়েছি, খুব ভালো রিসিভার হবে। প্রয়োজনীয় আইটেম 1 বছর ওয়ারেন্টির সাথে থাকবে। টোটাল প্যাকেজটা হয়েছে ভাইয়া 39,500। 39,500 টাকা পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু কাঙ্ক্ষিত সেই গেমিং এবং কাজের জন্য সেরা একটা প্যাকেজ। থ্যাংক ইউ আমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার প্যাকেজগুলো দেওয়ার জন্য। যারা আসতে চায় কিভাবে আসবে, একটু লোকেশনটা বলে দেন ভাই। লোকেশন হচ্ছে আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষ সার্কেট ICD ভবন, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকার নিউ এলিফ্যান্ট রোডে। আর বাটা সিগন্যাল দিয়ে আসলে আমাদের মার্কেটটা আগে পড়বে, সায়েন্স লিপ দিয়ে আসলে মার্কেট প্ল্যান আগে পড়বে, আমাদের মার্কেটটা পরে পড়বে। ইউনিভার্স টেকনোলজি শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে চায়। অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান, আপনারা চলে আসবেন আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আফটার সেলস সাপোর্ট নিয়ে কখনো টেনশন করবেন না। যে কোনো প্রয়োজনে কোনো প্রবলেম হলে আমি আমিন ভাই আপনাদের জন্য অলওয়েজ আছি যে কোনো সাপোর্ট দেওয়ার জন্য। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আবারও চলে আসবেন নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।